দখলদার ইসরায়েলের বিমান হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি দাবি করেছিল ইরান, কিন্তু প্রাথমিক এ বিবৃতি বেশিক্ষণ জারি রাখতে পারেনি তারা। এবার আরও 2 সেনার মৃত্যুর তথ্য জানিয়েছে ইরান। শনিবার মধ্যরাতে ইরানের 3টি জায়গা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এদিন সকালে প্রথমে এক মেজর সহ 2 সেনা কর্মকর্তার মৃত্যুর তথ্য জানিয়েছিল ইরান। এরপর দিনের শেষ দিকে আরও 2 সেনার মৃত্যুর তথ্য জানিয়েছে দেশটি। ইরানের সশস্ত্র বাহিনীর বরাতে আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী প্রথম দিকে 2 জন সেনা নিহতের খবর জানায়। সময়ের ব্যবধানে আরও 2 জন নিহত হয়েছেন বলে পরবর্তী বিবৃতিতে জানিয়েছে তারা। নিহত সবাই সেনাবাহিনীর সদস্য। এর আগে ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ইলাম, খোজেস্তান ও তেহরান এই 3টি প্রদেশে সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল, যার বেশিরভাগ ঠেকিয়ে দিয়েছে বলে দাবি তেহরানের। এদিকে ইরানের উপর দখলদার ইসরায়েলের হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে আরব দেশগুলো। সর্বপ্রথম সৌদি আরব নিন্দা জানিয়ে বিবৃতি দেয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলে, এই হামলা ইরানের অখণ্ডতা এবং আন্তর্জাতিক আইনের উপর আঘাত। এছাড়া 2 পক্ষকে সংযম বজায় এবং উত্তেজনা প্রশমনের আহ্বানও জানায় দেশটি। সংযুক্ত আরব আমিরাতও ইসরায়েলের হামলায় কঠোর নিন্দা জানিয়েছে, যদিও তারা ইসরায়েলের নাম উচ্চারণ করেনি। দেশটি বলেছে, আমরা ইরানের হামলার নিন্দা জানাই। ইসরায়েলের অন্যতম মিত্র দেশ মিশরও ইরানে দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে। দেশটি বলেছে, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনায় তারা উদ্বিগ্ন এবং এই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তা বিনষ্টে যা কিছু জড়িত তার সবকিছুর নিন্দা জানায় তারা। তুরস্ক ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে বলেছে, গাজায় গণহত্যা, পশ্চিম তীরকে অধিগ্রহণ করার প্রস্তুতি সহ বিভিন্ন অপরাধ সংঘটিত করার সময় দখলদার ইসরায়েল ইরানে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যকে এখন বিস্তৃত যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরানে ইসরায়েলের হামলা শেষ হয়েছে, আর হামলা চালাবে না ইসরায়েল। তিনি বলেন, ইরান চলতি মাসের শুরুতে তেল আবিবে যে হামলা চালিয়েছিল তার জবাবে ইসরায়েল প্রতিক্রিয়া সম্পূর্ণ হয়েছে। রহমান মুন, সাউন্ড অফ নেশন।